হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসছিলাম আসলে সকালবেলায় বাজার করতে। এই যে আমার হাতে বাজারের ব্যাগ, কিন্তু এখানে সর্ষে ক্ষেত দেখে যাত্রাপথে একটু অটোটা থামাইলাম শর্ট ভিডিও করার জন্য। কারণ এই সময় শীতের এই সকালে দেখা যায় যে সর্ষের যে সিনারিটা, এটা দেখতে অনেক ভালো লাগে। বিশেষ করে শহরে যারা আমরা থাকি, আমরা গ্রামে যখন বেড়াতে আসি তখন এই সর্ষে ক্ষেতে আমরা অনেকেই ছবি দেই। তো এটার ভিডিওটাও মানে বেশ ভালো লাগবে, যেহেতু সবুজ, সবুজের মধ্যে এই যে হলুদ, এটা মানে গ্রামের তো আসলে ন্যাচারাল সিনারি সব সবুজ। তো সর্ষে ক্ষেতের যে হলুদ আবাটা, এটা দেখতে কিন্তু বেশ সুন্দর এবং বিস্তীর্ণ ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। আমি যখন ঘুরিয়ে নিয়ে আসতেছি, তো যত দূর চোখ যায়, আশা করি সবার ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শীতের পিঠা খান, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।